Hello guys, it's me Hossain. Welcome to a new video. Guys, আমার কাছে আছে একটি ম্যাগি নুডলসের প্যাকেট। সো গাইস, আজকের ভিডিওতে আমরা এই ম্যাগি নুডলসটাকে পরিণত করব পৃথিবীর সবচাইতে স্পাইসি নুডলসের ভিতরে একটা নুডলসে। এই ম্যাগি নুডলসটাকে একটি স্পাইসি নুডলসে পরিণত করতে যতটুকু পরিমাণের গোলমরিচ, কাঁচা মরিচ, যত প্রকার মরিচ আছে দেওয়া লাগে, আমি সব মরিচ দেব এটার ভিতরে। এই ম্যাগি নুডলসকে পরিণত করতে চলেছি পৃথিবীর সবচাইতে স্পাইসি নুডলসে। সো গাইস, ভিডিও শুরু করার আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওতে একটি লাইক করে দিবে। তো চলো গাইস, আমরা ম্যাগি নুডলসটাকে তৈরি করি স্পাইসি নুডলসে। ভাই সাবস্ক্রাইবটা করে দেন একটু, ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন গাইস। আর গাইস, এই ভিডিও চ্যালেঞ্জ হইতেছে আমি স্পাইসি নুডলসটাকে সম্পূর্ণ খেতে হবে, যতটাই ঝাল হোক না কেন, যতটাই স্পাইসি হোক না কেন, এই নুডলসটাকে আমার আজকের ভিডিওতে খেয়ে কমপ্লিট করতে হবে। যতটুকু আমি রান্না করবো ঠিক ততটুকু খেতে হবে। তো চলো গাইস, ভিডিও শুরু করা যাক। আর আমি সামান্য পরিমাণে রান্না করবো, বেশি পরিমাণ রান্না করবো না, কারণ আমি জানি আমার তৈরি নুডলস কতটা স্পাইসি হবে। প্লিজ সাবস্ক্রাইব। ভিডিও তো নষ্ট করবো না, এর থেকে শুধুমাত্র আমি একটা নুডলস নিব। তো চলো গাইস, আমরা স্পাইসি নুডলস তৈরি করি। এটাছে আমাদের রান্নাঘর। আজকে ভিডিওতে মূলত আমরা এই রান্নাঘরের ভিতরে স্পাইসি নুডলসটা তৈরি করব। এইটাছে আমার চুলা। আগে তোমাদেরকে দেখাই দিই স্পাইসি নুডলসটা তৈরি করার জন্য আমি কি কি ব্যবহার করব। তৈরি করব, এর জন্য আমাদের চুলার ভিতরে আগে আগুন ধরে নিতে হবে। ফাস্ট হয়ে যেত। তো গাইস, আমরা গ্যাসের চুলা আগুন ধরে নেব। দাদা মোবাইলটাকে এদিকে রাখে নি, পরে যাস না ভাই। সো গাইস, আগুন ধরিয়ে ফেলেছি চুলার ভিতরে। সো গাইস, এখানে আগুন ধরে ফেলছি। আর আমরা স্পাইসি নুডলস রান্না করার জন্য আগে নুডলসটাকে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার জন্য লাগবে একটা পাতিল। তো এই নিয়ে নিলাম আমি একটা পাতিল। সো গাইস, পাতিলে দিয়ে দিতে হবে পানি। গরম পানিটা দিয়ে দিব চুলার উপরে। যতক্ষণ পর্যন্ত না পানিটা গরম হয় ততক্ষণ তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমি নুডলসটাকে যে কোথায় রাখছি বলে গিয়েছি। গাইস, আজকের স্পাইসি নুডলসটা তৈরি করার জন্য আমার কাছে আছে পুরো এক ডিব্বা গোলমরিচ। আর আজকে গাইস আমার কাছে অনেকগুলো কাঁচা মরিচ। তো আজকে আমরা এই কাঁচা মরিচ আর এই গোলমরিচ দিয়ে তৈরি করতে চলেছি পৃথিবীর সবচাইতে স্পাইসি নুডলসের ভিতরে একটা নুডলসটা কোথায় রাখছি খুঁজে পাইতাছি না। নুডলসের প্যাকেটটা যে কোন কোণে রাখলাম গাইস। এই তো আমার নুডলসের প্যাকেট পেয়ে গেছি। চলো গাইস, নুডলসের প্যাকেটটাকে আমরা এখানে কেটে এটার ভিতরে দিয়ে দেবো। তো নিকালো গাইস, নুডলসটা যতই স্পাইসি হোক না কেন, আজকের ভিডিওতে আমাকে কিন্তু সম্পূর্ণ নুডলসটা খেতে হবে তোমাদের সামনে। এটাই হচ্ছে আজকের ভিডিওর চ্যালেঞ্জ। তো আমি জানি না আমি আজকের ভিডিও চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো কিনা। আমার তৈরি নুডলসটা কতটা স্পাইসি হবে আল্লাহ জানে একমাত্র। আমি তো পুরো এক ডিব্বা মরিচ আছে আমার কাছে, আমি জানি না কতটুকু মরিচ দেই, শুধু আল্লাহ জানে। ভিতরে ঝাল হওয়ার জন্য দিয়ে দেবো মরিচ, কাঁচা মরিচ কিন্তু আমি দিয়ে দিছি প্রায় 15 থেকে 20টার মতো কাঁচা মরিচ দিচ্ছি নুডলসের ভিতরে, মাত্র একটা নুডলসের ভিতরে। এখন আমরা দিয়ে দেবো আমাদের লাল মরিচের গুঁড়া। আমি কতটুকু লাল মরিচের গুঁড়া দিতেছি আজকে নুডলসের ভিতরে। সো গাইস, ফাইনালি তৈরি করে ফেলেছি আমি আমার স্পাইসি নুডলস। শুধু পৃথিবীর সবচাইতে স্পাইসি। আমি যে তোমাদেরকে নুডলসটা দেখাই কতটা পরিমাণের লাল হয়েছে একমাত্র আল্লাহ জানে। আমি যে কি পরিমাণের ভিতরে গুঁড়া মরিচ দিছি
এটা শুধু তোমরা নুডলসটা দেখলে বুঝতে পারবা খাইতে হবে কতটা লাল হয়েছে নুডলস। মনে হইতেছে আমি লাল রং দিয়ে রাখছি, আসলে এটা লাল রং না, এটা হচ্ছে গুঁড়া মরিচ। তো গাইস এখন চ্যালেঞ্জ হইতেছে আমি নুডলসটাকে খাবো, জানি না আমি খাইতে পারবো কিনা, তারপর যতটুকু পারি খাইয়ে দেখাবো। তো চলো চেষ্টা তো করবো পুরোটা খাওয়ার জন্য, বাট কতটুকু খাইতে পারি আল্লাহ জানে। তো গাইস রেডি, নুডলস দেখে দাও আমার মাথা ঘুরতেছে, কাম দিয়ে আল্লাহ জানে। খাওয়ার আগে মাথা দিয়ে ঘাম ছুটে গেছে। গাইস একটা কাজ করি, একটু সস নিয়ে আনি স্বাদের জন্য। গাইস ফ্রিজের কত ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি, যদি আমার কিছু হয়ে যায় ডাইরেক্ট পানি খাওয়া শুরু করে দেবো। সাথে একটু হট টমেটো সস দিয়ে দিই। আল্লাহ বাঁচাই তুমি। Control. Control. खत्म। আল্লাহ এটা কেমনি খাবো আমি পুরোটা, যে পরিমাণে ঝাল হয়েছে। देखा आपने लापरवाही का नतीजा है। গাইস শুধু একটু আমি একটু নিছিলাম জাস্ট এর দিকে, এতটুকু পরিমাণ আমার মুখের ভিতর জ্বলে যেতেছে একবারে। আমার মনে হয় না আমি খাওয়ার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। গাইস আবার খাইতেছি, মাত্র একবার খেলছিলাম, আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। নাও চারিদিকে মরিচের খেলা, পুরো লাল টকবক করতেছে, আমার কাছে একটু খাই কিন্তু জিলবে আমার করতেছে। গাইস তোমাদের মনে হতে পারে আমি ওভার রিড করতেছি ভিডিওর কারণে, মুদ্দাই সিল্লা ভালো করতেছি, কারণ আমি আমার ছোট ভাইয়ের নুডলসটা খায় দেখবো, সেই বলবে কি পরিমাণে ঝাল হয়েছে নুডলসটা। তানিম আমার ছোট ভাই চলেছে, আমার ছোট ভাই খায় দেখবে কি পরিমাণে ঝাল। তানিম তারা একটু খায় শুধু এতটুকু কম যে আমি কি ওভার রিড করতেছি না মিথ্যা কথা বলতেছি। খাই যারা আমার ভাই খেলো খায় না দেও তানিমে আনতে হবে কে কি পরিমাণ ডাল আছে। অনেক বেশি ডাল দেখছো, আমি না মিথ্যা কথা কইতেছি, মনে হয় তোমাদের কাছে এই যে ঠান্ডা পানি খাওয়া শুরু করে দিতে। আসলে গাইস প্রচুর ঝাল হয়েছে, আমি পাউটি কতটি মরিচ দিছি আল্লাহ জানে, মাত্র আমি মনে 10-15টা কাঁচা মরিচ দিছি। তো এটা যে কি পরিমাণের স্পাইসি হয়েছে তোমরা খাইলে শুধু বুঝতে পারবে। আমি তোমাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেবো, খাইয়ে দেখো কতটা থাকবে। আমার ছোট ভাইয়ের অবস্থা খারাপ হয়ে গেছে গাইছি একটু খাইয়া, আর আমি যে অর্ধেকের বেশি খাইছি, পুরোটা ভিতরে ছিল, আমি পুরো অর্ধেকের বেশি খাই ফেলছি। না পারবো না, অসম্ভব। যদি প্লিজ পানিটা আমার সাথে না থাকতে তাহলে আমি আজকে মারা দিতাম গরম। আরে ঝালে
সো গাইস, আমি ভিডিও শুরুতে বলছিলাম পৃথিবীর সবচেয়ে স্পাইসি নুডলসের ভিতরে একটা নুডলস তৈরি করে ফেলছি। তোমরা দেখতে পেলে আমার নুডলসটা কতটা স্পাইসি। রিয়েক্ট দেখে তোমরা বুঝে গেছো আমার নুডলসটা কতটা স্পাইসি ছিল। তো ভিডিও শুরুতে আমি বলছিলাম যে আমি এই ভিডিওতে চ্যালেঞ্জ কমপ্লিট করবো, স্পাইসি নুডলসটা আমি নিজে খাবো না, শুধু সম্পূর্ণটা খাবো। তো গাইস, আমি অনেক অনেক কষ্ট করার পর অর্ধেকের বেশি খাইছি। অর্ধেকের বেশি খাওয়ার পর আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। প্রায় আধা ঘন্টা পর আমি আবার ভিডিও স্টার্ট করছি। আমি শুয়েছিলাম, আমার মুখ মনে পুড়ে গেছে, জিহ্বা মনে পুড়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, এখনো চোখ লাল হয়ে আছে। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমি খাওয়া ছেড়ে দিয়েছি নুডলস, তারপরে এখনো চোখ লাল হয়ে গেছে। আমাদের ক্ষমা করে দিও, আমি এই চ্যালেঞ্জ কমপ্লিট করা আমার পক্ষে সম্ভব না। আমি এটা কমপ্লিট করতে পারি নাই। আমি চ্যালেঞ্জ থেকে হার মেনে নিতেছি। গাইস, যদি আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতাম তাহলে হয়তো মারাই যেতাম। আমার পেট খারাপ হয়ে আমাদের কি হইতো, মারা যেতাম না। মানে আমার পেট খারাপ হয়ে আমার কি হইতো একমাত্র আল্লাহ জানে। সো গাইস, আশা করি আজকে ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। জানি ভিডিওটি ভালো লাগে নাই, কারণ আমি আমার দেওয়া চ্যালেঞ্জটাই কমপ্লিট করতে পারি নাই। ভিডিওর শুরুতে আমি নিজেই বলছি চ্যালেঞ্জ কমপ্লিট করব, বাট ভিডিওর ভিতরে আমি সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাই। গাইস, আমি বিশ্বাস করে আমি জানতামই না যে আমার তৈরি নুডলস এতটা স্পাইসি হবে, এতটা ঝাল হবে যে আমার তৈরি নুডলস। আমি মনে করছিলাম এতটা ঝাল হবে না, মোটামুটি কিছু ঝাল হবে, খাইয়ে ফেলবো। বাট পরে তো খাইয়ে দেখলাম কি পরিমাণে ঝাল। তো আই এম এক্সট্রিমলি সরি গাইস, আমি এই চ্যানেলটা কমপ্লিট করতে পারি নাই। তো ভিডিওতে একটি লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।